আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সুস্থ সবল মুরগি দৈনিক কত গ্রাম খাবার খায় এবং দৈনিক কত মিলিলিটার পানি পান করে সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। সেই সাথে কথা বলবো একটি সুস্থ সবল মুরগি চেনার উপায় বা কিভাবে বুঝবেন যে মুরগিটি আপনার সুস্থ আছে, আপনার খামারের মুরগিগুলো ভালো আছে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কথা বেশি বাড়াবো না। অবশ্যই পানির অপর নাম জীবন, পানির অপর নাম মরণ, আপনারা জানেন। যদি সেটা বিশুদ্ধ পানি হয় তাহলে জীবন জীবিকা নির্বাহ করার জন্য আমাদের যথেষ্ট, এবং পানির ব্যাপক ব্যবহার আমাদের মানব জীবনে দৈনন্দিন করা হয়। ঠিক তেমনি মুরগি আপনাদেরকে লালন পালন যখন করেন তখন অবশ্যই মুরগিকে বিশুদ্ধ পানি খাওয়াতে হবে, পরিষ্কার পানি খাওয়াতে হবে। এখন কিভাবে আপনি পরিষ্কার পানি খাওয়াবেন বা বিশুদ্ধ পানি খাওয়াবেন, সেটা হচ্ছে টিউবওয়েলের তরতাজা যে পানিটা সেটা আপনি খাওয়াতে পারেন, বৃষ্টি থেকে সংগ্রহ করে যে পানিটা সেটাও আপনি খাওয়াতে পারেন। তবে এই দুই প্রক্রিয়ার মাধ্যমে আপনি বিশুদ্ধ পানি খাওয়াতে পারেন মুরগিকে অবশ্যই। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে পানিটা আগের পুরনো বা 4 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা হয়ে গেছে জমে রাখছেন, সেই টিউবওয়েলের পানিটা আপনারা খাওয়াবেন না। বর্তমানে বা শীতকাল যেহেতু ঠান্ডার প্রকোপ খুবই বেশি, তো আপনারা সেই পানি খাওয়াবেন না, অবশ্যই আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। তবে আর যে খাবারের যে বিষয়টা সেটা হচ্ছে একটা সুস্থ সবল এবং প্রাপ্তবয়স্ক যে মুরগিটা, ওই মুরগিটা দৈনিক 115 থেকে 120 গ্রাম খাবার খায়। আমি আবারও বলছি, দৈনিক 115 থেকে 120 গ্রাম খাবার খায় একটি প্রাপ্তবয়স্ক এবং সুস্থ সবল মুরগি। এখন কিভাবে একটি সুস্থ সবল মুরগি চিনবেন সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। ভিডিওটি ডিসিপ্লিন সহকারে, অবশ্যই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বীর্য এবং ভালো মুরগির যেই মলমূত্র ত্যাগ করে বা লিটার বলেন, পায়খানা বলেন, সেটা হবে সতেজ ও সবল। আর খারাপ মুরগি যেগুলো সেটা হবে দুর্বল এবং ভীরু। অনেক আমরা মুরগির জুটি চিনি, অবশ্যই মুরগির জুটি চিনেও ভালো মুরগি খারাপ মুরগি আপনারা চেনা যাবেন। ভালো মুরগির যে জুটিগুলো এটি থাকবে বড়, লাল এবং উজ্জ্বল, নরম এবং মিশ্রণ থাকবে। আর যে খারাপ মুরগিগুলো, দুর্বল মুরগিগুলো, সেটি থাকবে পাতলা, লম্বা এবং খসখসে, দেখতে ভালো লাগবে না। আর ঠোঁট থাকবে ভালো মুরগির মোটা এবং বাঁকা, আর খারাপ মুরগির থাকবে হালকা এবং সরু। তো আপনারা যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা একটা সুস্থ সবল মুরগি। সেই মুরগিটার পালকগুলো দেখেন কত পরিষ্কার। অবশ্যই একটা সুস্থ মুরগির পালক থাকবে পরিষ্কার এবং উজ্জ্বল, দেখতে ভালো লাগবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেই মুরগিটা। আপনারা লক্ষ্য করুন একটা সুস্থ সবল মুরগি আপনারা কিভাবে খুব সহজে চিনতে পারবেন, সে একটা উদাহরণ আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। এটার চোখটি থাকবে খুবই সজাগ এবং যে কোনো আওয়াজ সেই মুরগিটা শুনতে পাবে। আর এটার শক্তিও থাকবে খুবই ভালো, ওজনও মুরগিটা খুবই বেশ ভালো থাকবে। পাগুলো থাকবে, যে অনেক মুরগি দেখবেন মুরগি অসুস্থ, পা চিকন হয়ে যায়, এই পাও দেখবেন খুবই পরিমাণ মতো আছে। যখন আপনার মুরগিটার হারে পা চিকন দেখবেন তখন অবশ্যই বুঝবেন মুরগিটা কোনো দুর্বল মুরগি বা অসুস্থ মুরগি বা কোনো সমস্যা আছে। তো এখানে দেখেন আমি এখানে যে মুরগিটার পায়খানাও একটু দেখবো, যেখান দিয়ে মলমূত্র ত্যাগ করে সেখানে কি পরিষ্কার কিনা, বা আপনার এখানে অনেক সময় দেখবেন যে অসুস্থ মুরগি লেগে টেগে থাকে, যে এটা কিন্তু খুবই পরিষ্কার, কারণ আমার মুরগিগুলো একদমই সুস্থ এবং সবল আছে। তো সেই উদাহরণ আমি আপনাদের সামনে যে মুরগিটাকে দেখালাম, সেই উদাহরণ নিয়ে আপনারা চিনতে পারবেন যে আপনার মুরগি ফার্মে সুস্থ সবল আছে কি না। আর অবশ্যই পালক আপনারা ময়লা মুক্ত এবং গোছানো থাকবে ভালো মুরগিটা। আর খারাপ মুরগিটা মোটা বা পুরু, শুকনো বা খসখসে থাকবে যে পালকটা। আর পেট থাকবে মূলত বড়, ভালো মুরগির যে পেটটা ওটা খাবার পানি খুব ভালো বলে খাবে, পেটটাও বড় থাকবে। আর খারাপ মুরগি যেটা ছোট থাকবে, একবার শুকনো থাকবে, যেমন কিছু পেটই নাই বা জোলা যেটাকে বলে সাধারণ ভাষায়, ওটাই নাই দেখবেন আপনার মূলত। আর সাধারণত যে মলমূত্র দ্বারা ত্যাগ করবে সেটা বড় এবং পুরো ভেজা থাকবে, একটা সুস্থ মুরগির যে লিটার। আর যদি খারাপ মুরগি যে বা অসুস্থ মুরগি যেটা, সেটা হচ্ছে ছোট থাকবে, শুকনো থাকবে এবং চর্বি মুক্ত থাকবে, যেটার মধ্যে কোনো দেখতে ভালো লাগবে না বা একেবারে পাতলা। তবে সবগুলো পাতলা কিনা ওটা দেখবেন মাঝে মাঝে আপনারা সামথিং কিছু দেখে সব মুরগির তো আর এক পায়খানা করে না, আপনারা এটা বিভ্রান্তি হবেন না বা বিভ্রান্তি হওয়ার চেষ্টাও করবেন না। তো এই ছিল আপনার আজকের খবরাখবর বা আজকের আবার মেসেজ। তো অবশ্যই আপনারা মুরগিকে সুস্থ সবল রাখার জন্য বিশুদ্ধ
পানি খাওয়াবেন। একটা সুস্থ সবল মুরগি বিশুদ্ধ পানি খায় আর পানি খাওয়াবেন, আপনার পানি খায় 300 থেকে 500 মিলিলিটার। আমি আবারও বলছি 300 থেকে 500 মিলিলিটার একটা সুস্থ সবল মুরগি প্রতিদিন পানি খায়। আর খাবার খায় হচ্ছে 115 থেকে 120 গ্রাম। যেহেতু আমার এখানে মুরগির বয়স হচ্ছে 48 দিন, সেহেতু 80 থেকে 90 গ্রাম খাবার খায় আমার এই মুরগি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।